গুড ইভিনিং ফ্রেন্ডস। দেখুন আপনারা এখানে আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিছুক্ষণ আগে একটু ঝড়ও হয়ে গেল। তো আজকে এরকম বৃষ্টির দিনে কিন্তু আমাদের বিকালবেলায় শুধু শুধু বসে থাকতে, ঘরে আড্ডা মারতে খুব একটা ভালো লাগে না। একটু মানে বিকেলে চায়ের সাথে যদি কিছু মানে স্ন্যাক্স কিছু পাওয়া যায়, তাহলে ওয়েদারটার সাথে সাথে মনটাও অন্যরকম হয়ে যায়। তো আজকে আমি ভাবছি বিকালবেলায় কিছু বানাবো, প্ল্যান করে সব গুছিয়ে রেখেছি, আপনাদের যখন বানাবো তখন বলবো। তো চলুন দেখি আজকে তাহলে আমরা কি বানিয়ে নিই আর কি করে আমরা আজকে আমাদের ইভিনিংটা খুব এনজয় করি।